আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব। সেটা হলো চিকেন রোল। সেটা আমি আমার বাড়িতে বানাচ্ছি। আমি নিজস্ব মানে বাড়িতে আজকে ট্রাই করছি আমি নিজে, তো মাও হেল্প করবে। তো তোমরা একটু ট্রাই করো, তোমরাও চাইলে ট্রাই করতে পারো এই রেসিপিটা। সিম্পল একদম চিকেন রোল রেসিপি। তো তোমরা বাড়িতে ট্রাই করো, জানিও কেমন হয়েছে আমার এই ভিডিওটা, কেমন। আর তোমরা ট্রাই করে দেখো যে ভালো হয়েছে নাকি, টেস্টি হয়েছে নাকি। তো এটা একদম ইজি স্টেপস আছে। আসলে এই ভিডিওটা আমাকে করার জন্য একটা বোন রিকোয়েস্ট করেছে, আমার একটা বোন, তো তার নাম তুলি। আমার বোন খুবই রিকোয়েস্ট করেছে, তো তার জন্য আমি এই ভিডিওটা করলাম। তোমরা বলো চিকেন রোল রেসিপিটা আমার কেমন হয়েছে। আর এটার মধ্যে স্যালাড হিসেবে তোমরা চাইলে পেঁয়াজ বা শসা দিতে পারো, যে যেটা দিতে ইচ্ছুক। তো দেখো, এটা হেলদি স্টাইলেই। আর চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হবে টক দই দিয়ে, আদা রসুন সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখা হবে। দেন চিকেনটাকে মানে ফ্রাই করে নিতে হবে ভালো করে। তো তারপর সেটা যে পরাঠাগুলো তৈরি হবে, সেই পরাঠাগুলোর মধ্যে স্টাফ যেটা হয়, সেই স্টাফটা চিকেনের স্টাফ হবে, সেই স্টাফটা দিয়ে তারপর চিকেন রোলটা তৈরি করা হবে। তো চিকেন রোল রেসিপিটার মধ্যে কিছুটা চিকেনের স্টাফ থাকবে, সেটা 1 ঘন্টা ধরে ম্যারিনেট করে রাখতে হবে। এটা আমি খুব ইজিয়েস্ট ওয়েতে চিকেন রোল বানাচ্ছি, যেটা তোমরাও বাড়িতে বানাতে পারো, খুবই টেস্টি হয়। চিকেনগুলো ভালো করে ম্যারিনেট করে নিতে হবে 1 ঘন্টা। তারপরে এটাকে হালকা তেলে, মানে 4-5 টেবিল স্পুন তেলে এটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। তারপরে এর মধ্যে ভিনেগার একটু আর একটু সোয়া সস দিয়ে দিতে হবে। আর চাইলে কেউ টমেটো সসও দিতে পারে, বাট আমি টমেটো সস পছন্দ করি না। চিকেন রোলের জন্য যে চিকেনের যে স্টাফ থাকে সেটা কিন্তু রেডি হয়ে গেছে। চিকেন রোলের জন্য চিকেনের যে স্টাফটা সেটা তৈরি। এইটা এবার খুব সুন্দর খেতে, এটা যেমন ঝাল তেমনই টক তেমনই মিষ্টি, 3টে মানে স্বাদের মিশ্রণ বলতে পারো। আর খুবই সুন্দর এটা খেতে।
একবার বাড়িতে ট্রাই করতে পারো এই রেসিপিটা। তো পুরো রেসিপিটা দেখো।